আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। অবিকল মানুষের ভাষায় কথা বলছে শালিক পাখি। ঝড়ের গতিতে সে ভিডিওটি ভাইরাল হলো। দেখুন বন্ধুরা, এই সেই শালিক পাখিটি যে মানুষের মতনই কথা বলছে, আর সেটা ঝড়ের গতিতে সে ভিডিওটি ভাইরাল হয়েছে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখুন। এই ছবিটি দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটি সেই বাচ্চার এবং তার বাচ্চার মায়ের যে কথা, সেই কথাটি হুবহু বলতে পারে এই শালিক পাখিটি। তো চলুন আপনাদেরকে একটু আমি শোনাই আসি বন্ধুরা। আর তার আগে বলেই, ভিডিওটি একটি ইউটিউবের চ্যানেলে ছেড়েছে। তার কাছে আমি রিকোয়েস্ট করব, ভিডিওটি আমি জাস্ট প্রচারের জন্য একটু সবাইকে বিনোদনের জন্য ছবিটি প্রকাশ করেছি এবং ভিডিওটি। তো চলুন বন্ধুরা, দেখুন এই শালিক পাখিটি কীভাবে কথা বলে সেটা আপনাদেরকে একটু শোনাবো। বুড়ো চোরা মেরে গেছে, সারা মাথা চুল দেয়। একটু মা বেড়ালি হয়ে পি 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 কর। দেখুন বন্ধুরা, যে শালিক পাখিটি কীভাবে কথা বলে। দেখুন দেখুন বাচ্চাটি বলছে বাবা, আর শালিক পাখিটি বলছে বাবা। দেখুন আম্মা বলছে পাখিটি। দেখুন বন্ধুরা, এই দেখুন। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষে একটি ভিডিওটি আপনাদেরকে প্রচার করলাম বন্ধুরা। তো এই পাখিটি অবশ্যই ভিডিওটি আসলে পাখিটি যে প্রশংসা যে পোষ মানিয়েছে বাচ্চাটি, এবং সেই বাচ্চাটির বন্ধু হিসেবে এই পাখিটি সে পোষে এবং সে তার কথা প্রচার করে এবং সেই পাখিটি হুবহু কথা বলতে পারে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ একটি খবর। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।